আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এসএসডি গিগাবাইট এসএসডি, এটা 256 জিবি, 256 জিবি NVMe M.2। এটা কিভাবে ইনসার্ট করে মাদারবোর্ডে সেটা আজকে দেখাবো। অন্যান্য যেগুলো আছে সাটা, সেগুলো জাস্ট হার্ড ডিস্কের পরিবর্তে এসএসডিতে লাগালেই হয়ে যায়, জাস্ট প্লাগ ইন। আর এটা হচ্ছে মাদারবোর্ডে ইনসার্ট করতে হয় স্লটে। তো সেটা কিভাবে করে সেটা আমি আজকে দেখাবো। তো তার আগে আমি আনবক্স করে নেব। এইটা খুব ছোট, মোটামুটি এটা হচ্ছে নির্দেশিকা। এখানে যাবতীয় তথ্য দেয়া আছে, ইনস্টলেশন প্রক্রিয়া কিভাবে করতে হয় সেগুলো দেয়া আছে। তো আমি মূলত এইটা দেখাই। এটা এইভাবে জাস্ট করবেন, খুলে আসবে। এটা ঠিক তর্জনী আঙ্গুলের 1 আঙ্গুল সমান, তর্জনী আঙ্গুলের সমান অনেকটা। তো এটা এমনি দেখতে অনেক বড় দেখা যাচ্ছে এসএসডিটা। তো এটা আমি এখন ইনসার্ট করব, সেটাই দেখাবো। কম্পিউটারের আনকভার্ট করব। এটা যেই কম্পিউটারে লাগাবেন সেটাই আনকভার্ট করতে হবে। এটা সামনের দিকে হালকা করে টান দিবেন, তার আগে এটা খুলে নেবেন। এটা সিডি রোমের যে ক্যাবেলগুলো আছে সেগুলো খুলে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে। কারণ সামনের দিকে এটা টানতে হবে এইভাবে। তো এখন কিভাবে ইনসার্ট করে একটু ক্লোজলি দেখাতে হবে। এই ক্যাবেলগুলো খুলে নেই প্রথমে সুবিধার জন্য। এটা হচ্ছে এসএসডি স্লট, এখানে আমরা ব্যবহার করব। আচ্ছা, এটা জায়গার সংকলন হচ্ছে না, আমি এটা একটু খুলে নেই। এইভাবে খুলে নেবেন, সরাই নেই। এইরকম ছোট্ট একটা স্ক্রু দরকার। এটা মূলত ল্যাপটপে পাওয়া যায়, ল্যাপটপের। তো এগুলো একটা সংগ্রহ করতে হবে আপনাদের। এইটা ঠিক এইখানের জন্য এটা ব্যবহার করব। তা আমি আগে লাগিয়ে নেই, দেখাচ্ছি। এইভাবে নেবেন, এইভাবে থাকবে, এইভাবে সেট করবেন। স্ক্রুড্রাইভারের মতোই স্ক্রুটা লাগিয়ে নিয়ে এইভাবে আলতো করে লাগিয়ে নেবেন। খুব বেশি টাইট দেওয়ার দরকার নেই। সেট আপ কমপ্লিট।
এখন আমি যাবতীয় কেবলগুলো লাগিয়ে নেব, যেগুলো খুলেছি। এখানে এটা খুলেছি, পরবর্তীতে এটা খুলেছি, লাগিয়ে নিব। তারপর এটা সেট আপ করে নেব। হার্ড ডিস্ক আছে, হার্ড ডিস্কের জায়গায় হার্ড ডিস্ক, এসএসডির জায়গায় এসএসডি, দুটাই কাজ করবে একই সঙ্গে। আমি এসএসডিটাতে সি ড্রাইভ অর্থাৎ উইন্ডোজ ইনস্টল করব, বাকিটা আমি ডাটা রাখব। কেবলগুলো লাগিয়ে নেব। কেবল লাগানো শেষ। উইন্ডোজ দিব, উইন্ডোজ ইনস্টল করব, সেটা দেখাবো। এখন উইন্ডোজ ফরম্যাট দিব, উইন্ডোজ দিব এসএসডিতে। তো আমি একটা পেন ড্রাইভ বুটেবল করে নিয়েছি, উইন্ডোজ 10 মার্চ করা আছে অফিস 19, আমি ইনস্টল করব, ইনসার্ট করব কম্পিউটারে। স্টার্ট করলাম। F9 প্রেস করব, F9 প্রেস করলে এরকম বুট মেনুতে যাবে। তারপর আমরা পেন ড্রাইভ এখানে দেখিয়ে দিব। এরকম উইন্ডোজ 10 যেভাবে সেট আপ দেয় ঠিক সেভাবেই। নেক্সট, আবার ইনস্টল নাও। অ্যাকসেপ্ট, নেক্সট, এখান থেকে ইনস্টল উইন্ডোজ অনলি। এগুলো সবগুলোই হচ্ছে হার্ড ড্রাইভের অংশ। হার্ড ড্রাইভ, এই যে এগুলো সবগুলো হার্ড ড্রাইভ, উপরেরগুলো যা যা দেখছেন। কিন্তু এই যে আনঅ্যালোকেটেড 238 দেখাচ্ছে, মূলত এখানে 256 জিবি ছিল এটা। তো এইটাই আমাদের এসএসডি। যখন আপনি হার্ড ডিস্কও লাগানো থাকবে, এসএসডি যখন লাগাবেন নতুন, তখন এরকম আনঅ্যালোকেটেড স্পেস দেখাবে। এটা আপনি পার্টিশন করে নিতে পারেন। আমি এখানে উইন্ডোজের জন্য 100 জিবি দিয়ে দিব, অ্যাপ্লাই দিব। উইন্ডোজের জন্য আমার 100 জিবি দেওয়া হয়ে গেছে। এইটা তো বাকি আছে, এটা হচ্ছে আমি যা আছে তাই রাখবো। এটা পরে আমি করতে পারবো ডিস্ক ম্যানেজমেন্ট থেকে। তো আমি এখানে ফরম্যাট আমি দিয়ে নেই, একদম যা আছে তাই রেখে দেই। 140 থাকলো। তো এইটাতে আমি উইন্ডোজ দিব। এটা হচ্ছে সি ড্রাইভ, এটা হচ্ছে এই দুইটাই হচ্ছে এসএসডির এই দুইটা।
তো আমি এটাতে দিয়ে নেক্সট করব। আমি এটা ফরম্যাট দিয়ে নিই, দুইটাই ফরম্যাট দিয়ে নিতে হবে, তা না হলে উইন্ডোজ ইনস্টলেশনের পর কম্পিউটারে শো করবে না এসএসডি। ফরম্যাট দিয়ে নিলাম, তারপর আমি এটাতে সিলেক্ট রেখে নেক্সট দিব। উইন্ডোজ প্রক্রিয়া শুরু হয়ে গেল। এখানে চাইলে আপনারা ওয়াইফাই বা ইন্টারনেট কানেক্ট করে দিতে পারেন, করার দরকার নেই। এখানে আই ডোন্ট হ্যাভ ইন্টারনেট দিয়ে দিব। এখানে দিব কন্টিনিউ উইথ লিমিটেডটা দিয়ে দিব, নাম দিয়ে দিব। নাম দিবেন, নেক্সট। পাসওয়ার্ড দিলে দিবেন, না হলে নেক্সট। তারপর ইয়েস, অ্যাকসেপ্ট, এখানে কয়েকটা অপশান এড়িয়ে যায় সচরাচর। রাইট ক্লিক করবেন এখানে, ডেটের এখানে অ্যাডজাস্ট টাইম ডেট, এখান থেকে রিজিয়ন, এখান থেকে এখানে অ্যাডিশনাল ডেট টাইম। আমি মূলত চেঞ্জ টাইম জোন, এখান থেকে ডেট অ্যান্ড টাইম, এই জায়গায় বড় করে নিই, এখানে ঢাকা দেই, টাইম জোনটা ঠিক থাকবে। যার যেটা কান্ট্রি সেটা দিয়ে নেবেন, বাকিটা এমনি ঠিক হয়ে যাবে অটোমেটিক। তারপর টাইম না ঠিক থাকে তাহলে এখানে ডেট টাইমটা ঠিক করে দিবেন। এখান থেকে ডেট টাইম, আচ্ছা, চেঞ্জ ডেট টাইম, সেট দ্য টাইম অ্যান্ড ডেট, চেঞ্জ ডেট অ্যান্ড টাইম, এখান থেকে 14 তারিখ, এখানে হচ্ছে 3, এটা হচ্ছে PM, এভাবে সেট করে নেবেন। ওকে, কাজ শেষ। আর একটা বিষয় আছে, যদি আপনারা চান এখান থেকে পার্সোনালাইজে যাবেন, থিম, স্ক্রল করে নিচের দিকে যাবেন, ডেস্কটপ আইকন সেটিংস, কম্পিউটার, ইউজার্স ফাইলস। ওকে, ডিস্ক, এখানে সবগুলো হার্ড ডিস্ক দেখাচ্ছে, শুধু এটা SSD। তো SSDর একটা ড্রাইভ আছে, সেটা আমরা এই জায়গায় রাইট ক্লিক করব, কম্পিউটারে ম্যানেজে যাব, ম্যানেজ থেকে ডিস্ক ম্যানেজমেন্ট,
ডিস্ক ম্যানেজমেন্ট থেকে এইটা আমরা সিঙ্ক করে দেই। সিঙ্ক ভলিউম সবগুলো রেখে, ডাটা যতগুলো আছে সিঙ্ক রেখে আনঅ্যালোকেটেড হয়ে গেছে। এখন আমরা এটাকে পার্টিশন দিব, পুরা যা আছে তা পার্টিশন দিব। এটাতে দিয়ে দিব SS দিয়ে দেই, কিছু একটা দিয়ে দিলাম। এখন শো করবে। এই যে এটা হচ্ছে আমার SSD, এটা SSD, আর এই 4টা হার্ড ডিস্ক। এভাবে আপনারা কাজ করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। তো যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে 2টা সি ড্রাইভ, এটা একটা, এটা SSD, এটা হার্ড ড্রাইভের। তো আমি চাচ্ছি এই হার্ড ড্রাইভের এই সি ড্রাইভটা আমি রাখবো না, আমি শুধু ড্রাইভটা রাখবো। সেই ক্ষেত্রে আমি এখান থেকে ডাটাগুলো ব্যাকআপ নেব। ডাটাগুলো ব্যাকআপ নিতে হবে, তা না হলে এগুলো লস হয়ে যাবে। এই প্রয়োজনীয় ডাটা যেগুলো আছে সেগুলো আমি আপাতত এখান থেকে অন্য একটা ড্রাইভে রেখে দেই, এখানে রেখে দেই। এখানে লিখি ব্যাকআপ BK UP, এর ভিতরে আমি সব কিছু রেখে দিব আপাতত। এখানে এই 4টাতেই মূলত মানুষের যত তথ্য থাকে, এই সি ড্রাইভের ভিতরে যত তথ্যগুলো আছে, এটা হচ্ছে এই যে এটার ভিতরে ডেস্কটপের ভিতরে থাকবে, তারপর ডকুমেন্টের ভিতরে থাকবে, ডাউনলোডের ভিতরে থাকবে, আর যদি ভিডিও থাকে সেই ক্ষেত্রে ভিডিওর ভিতরে থাকবে। তো যদি না থাকে তাহলে নেওয়ার দরকার নেই। তো এগুলোই মূলত ব্যাকআপ নেওয়ার জায়গা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এইটা ফরম্যাট দিয়ে দেবো, এখানে কিছু থাকবে না। এটা আমাদের হার্ড ড্রাইভের যে সিস্টেম সেটা, আমার এটার দরকার নেই। এখন SSD তো আছেই, জাস্ট এগুলো ড্রাইভ হিসেবে কাজ করবে, স্টোরেজ। আমি এটা ফরম্যাট দিয়ে দিব, ফরম্যাট স্টার্ট, ওকে, ফরম্যাট হয়ে গেল। এইটা একটা ড্রাইভ হিসেবে কাজ করবে। এখন আমার হার্ড ড্রাইভের আর কোনো সিস্টেম নেই, শুধুই SSDটা আমাদের কাজ করছে, এখানে সি ড্রাইভে কাজ করছে, পুরাটা এখন একটা স্টোরেজ হয়ে গেল। তো ভালো থাকবেন।